শনিবারের সকাল, পুজো পুজো গন্ধ। আজ বড্ড বৃষ্টি পড়ছে সকাল থেকে, শরৎকাল কোথায় ঝকঝকে রোদ থাকবে, সাদা মেঘের ভেলা থাকবে, কিন্তু বড্ড বৃষ্টি এখানে। তাই শরতের এক কবিতা পড়ছি, আমাদের সেই ছোটোবেলার স্মৃতি। পুজো মানেই তো তাই, তাই না? এক রাশ ছোটোবেলার স্মৃতি। এসেছে শরৎ হিমের পরশ, লেগেছে হাওয়ার পরে, সকালবেলায় ঘাসের আগায় শিশিরের রেখা ধরে, আমলকি বন কাঁপে যেন তার, বুক করে দুরু দুরু, পেয়েছে খবর পাতা খসানোর সময় হয়েছে শুরু। শিউলির ডালে কুড়ি ভরে এলো টগর ফুটিল মেলা, মালতি লতায় খোঁজ নিয়ে যায় মৌমাছি দুই বেলা, গগনে গগনে বরষণ শেষে মেঘেরা পেয়েছে ছাড়া, বাতাসে বাতাসে ফেরে ভেসে ভেসে নাই কোনো কাজে তারা, দিঘি ভরা জল করে ঢল ঢল নানা ফুল ধারে ধারে, কচি ধান গাছে ক্ষেত ভরে আছে হাওয়া দোলা দায় তারে, যেদিকে তাকাই সোনার আলোয় দেখি যে ছুটির ছবি, পূজার ফুলের বনের উঠে ওই পূজার দিনের রবি। রবীন্দ্রনাথ ঠাকুর, মর্মস্পর্শী আমাদের সেই ছোট বয়সের কবিতা। পুজো আসছে।